হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল পার্সেল চলে গেছে। এটা কি পার্সেল আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব চিড়ের পোলাও, আমার মেয়ের স্কুলের টিফিন। দেখো তেলের মধ্যে আলু, গাজর আর অল্প লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। আর এবার আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর চিনি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তারপর একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। তারপর আমি ভেজানো চিড়েটাকে দিয়ে দেব। এর মধ্যে আরও অনেক সবজি দেওয়া যায়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি গাজর আলু দিয়েই করে দিচ্ছি। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম বাদাম। মেয়েও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। ওকে আজকে দিয়েছি আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ঘি। ও এটা খুব ভালো খায়, তাই মাঝে মাঝে ওকে এটাই দিই। আর দেখো এদিকে ওর টিফিন বক্সও গোছানো হয়ে গেছে, চিড়ের পোলাও আর শসা দিয়ে দিয়েছি। আজকের মিনি ব্লগ এটুকুই। সবাই